আজ গুলি করে আপনাদের বুক ঝাঁঝরা করে দেব। আমার কাছে আছে পিস্তল। কি ভয় পেলেন? ভয় পাওয়ার কিচ্ছু নেই। পিস্তল শুধু খারাপ মানুষের কাছেই থাকে না, ভালো মানুষদের কাছেও থাকে। অনেক সময় নিজের আত্মরক্ষার জন্য পিস্তলের দরকার হয়। তাই পিস্তল সম্পর্কে যদি আপনার আগ্রহ থাকে, কোন পিস্তলগুলো বিশ্বের সেরা যদি তা জানতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। বিশ্বের সেরা 10টি 9mm পিস্তল নিয়ে আজকের আয়োজন। আপনার চারপাশে বিচিত্রকে জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বুদ্ধির বাড়তি জ্বালাতে পাশের বেল আইকনটি চেপে দিন। নাম্বার 10, দ্য FN Herstal FNX9। এই পিস্তলটি দীর্ঘমেয়াদী, মানে আপনি যদি বেশি দিন টিকিয়ে রাখার জন্য পিস্তল কেনেন, তাহলে এটা আপনার জন্য। ব্যবহার করাও খুব সহজ, আর এই পিস্তলটির টার্গেট খুব পারফেক্ট। গুলি করলে টার্গেট থেকে এক চুলো এদিক ওদিক হবে না। পিস্তলটির দাম $500। নাম্বার 9, দ্য গ্লক 17 জেনারেশন 4। জেনারেশন 4 হলো গ্লকের একদম লেটেস্ট পিস্তল। পিস্তলের জন্য গ্লক একটি নামী প্রতিষ্ঠান, তাই তাদের লেটেস্ট এই পিস্তলের উপর আপনি আস্থা রাখতেই পারেন। খুবই ভালো মানের পিস্তল এটি। ওজন 22 আউন্স আর লম্বায় 7.5 ইঞ্চি, তাই বহন করা খুবই সহজ। গুলি করেও খুবই আরাম পাবেন, কারণ হাতলটি খুবই আক্রমণাত্মক। এই পিস্তলটি কিনতে চাইলে $500 থেকে $550 খরচ করতে হবে আপনাকে। নাম্বার 8, দ্য ওয়াল্টার P99 AS610। পিস্তলের মধ্যে এটি বর্তমানে অন্যতম, কারণ খুব বেশি হাতের নিয়ন্ত্রণ ছাড়াও আপনি এটা দিয়ে টার্গেটে গুলি করতে পারবেন। ব্যাক স্ট্র্যাপ চেঞ্জ করা যায়। এছাড়া এটা গ্রিপ খুব ভালো কাজ করে, তাই তাড়াহুড়ো করে গোলাগুলি করলেও হাত থেকে পড়বে না সহজে। বডিও খুব স্ট্রং। এটার দাম $600। নাম্বার 7, দ্য টরাস PT92। পিস্তল যারা এতদিন স্বপ্ন দেখেছেন, তাদের স্বপ্ন পূরণের জন্য এই পিস্তল। ব্রাজিলিয়ান এই পিস্তলটি দিয়ে আপনি চাইলে শুধু সিঙ্গেল নয়, ডাবল গুলিও করতে পারবেন। মানে প্রতি ট্রিগারে 2টি করে গুলি লক্ষ্যের দিকে ছুটে যাবে। অত্যন্ত পারফেক্ট, সুন্দর ডিজাইন এবং আরামদায়ক এই পিস্তলের মূল্যও কম, মাত্র $500। We can smoke some pot, that ain't trouble. Or pop a 2-liter. Uh-oh. Number 6, the Beretta 92 FS। এই পিস্তলটি গ্লকের হার্ড কম্পিটিটর, কারণ এটিও অনেকদিন টেকে। তবে গ্লকের সাথে এটার পার্থক্য হচ্ছে, চাইলে এটা দিয়েও ডাবল গুলি করা যায়। নাম্বার 5, দ্য SIG P226। আপনি যদি একসাথে অনেক কিছু চান, তবে এই পিস্তলটি আপনার জন্য। বেরেত্তা এবং গ্লকের ফিচারগুলো একসাথে এটির মধ্যে পাবেন, তাই ওজনও একটু বেশি। এটার জন্য আপনাকে গুনতে হবে $900। নাম্বার 4, দ্য বেবি ইগল 2। আপনি কি জেফ কুপারের ফ্যান? যদি তার ফ্যান হয়ে থাকেন, তবে এই পিস্তলটি আপনার জন্য। পিস্তলটি বহন করা খুবই সহজ, কারণ এটির ওজন 41 আউন্স, লম্বায় 5.75 ইঞ্চি। দারুণ এই পিস্তলটি আপনি পাবেন $630।
নাম্বার 3, দ্য স্প্রিংফিল্ড XD9। পিস্তলটি র্যাঙ্কিংয়ে তৃতীয় অবস্থানে আছে, তো বুঝতেই পারছেন এটা কেমন হবে। এটা অন্যতম সেরা পিস্তল। খুবই ছোট সাইজের পিস্তল এটি, কিন্তু ফিচার কোনো পিস্তলের থেকে কম নয়। 19 রাউন্ডের ম্যাগাজিন রয়েছে এতে, দেখতে খুবই সুন্দর। নাম্বার 2, দ্য EAA উইটনেস এলিট ম্যাচ। যদি আপনি পিস্তল চালানোতে নতুন হয়ে থাকেন তবে এটি আপনার জন্য, কারণ এটি অপারেট করা খুবই সহজ, কিন্তু সব ধরনের ফিচার রয়েছে এতে। এটার ম্যাগাজিনের ক্যাপাসিটি অনেক বেশি। That's 20 feet back on both of these targets. And finally, number 1, the CZ75 SP01। নাম্বার 1 পিস্তল এটি, একেবারে আর্মি কোয়ালিটির পিস্তল। অনেকদিন যেমন টিকে, তেমনি প্রত্যেকটি ফিচার রয়েছে এর মধ্যে, ব্যবহার করাও খুব সহজ। তো এই ছিল সেরা 10টি পিস্তলের বিস্তারিত। নিয়মিত আমাদের ভিডিও দেখুন, হয়ে উঠুন সব জানতার শমশের।